রাজধানীর যানজট থেকে মুক্তি পেতে ঢাকাবাসীর শেষ ভরসা ছিল মেট্রো রেল, কিন্তু সেই আশার আলো কি তবে ধীরে ধীরে নিভে যেতে চলেছে? বর্তমান পরিস্থিতিতে প্রশ্নটি এখন মুখে মুখে ঘুরছে। এক সময়ের কর্মচঞ্চল মেগা প্রজেক্টগুলো এখন নির্জীব পাথরের স্তূপের মতো পড়ে আছে। বিশেষ করে দেশের প্রথম পাতাল রেল বা এমআরটি লাইন 1 এর ভবিষ্যৎ যেন আক্ষরিক অর্থে পাতালে হারিয়ে গেছে। গত 1.5 বছরে এই প্রকল্পের দৃশ্যমান কোনো অগ্রগতি হয়নি, বরং থমকে গেছে চলমান সব কাজ। 2018 সালে যখন পাতাল রেলের পরিকল্পনা করা হয়, তখন এর ব্যয় ধরা হয়েছিল 52,561 কোটি টাকা। কিন্তু কাজ শুরু করতে দেরি হওয়ায় এবং ডলারের বিপরীতে টাকার মান কমে যাওয়ায় সেই খরচ এখন আকাশচুম্বী। জাইকার অর্থায়নে প্রস্তাবিত এই প্রকল্পের বর্তমান ব্যয় দাঁড়িয়েছে প্রায় 96,500 কোটি টাকা। অর্থাৎ মাটির নিচে 1 ইঞ্চি খনন করার আগেই খরচ বেড়ে গেছে প্রায় 85%। সাধারণ মানুষের ট্যাক্সের টাকা এভাবে অনিশ্চয়তার মুখে পড়ায় জনমনে বাড়ছে ক্ষোভ। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড এবং জাপানি উন্নয়ন সহযোগী সংস্থা জাইকার মধ্যে এক ধরনের স্নায়ুযুদ্ধ চলছে। অতিরিক্ত ব্যয় নিয়ে ডিএমটিসিএল চুক্তি বাতিলের হুমকি দিলেও জাইকা স্পষ্ট জানিয়েছে, বিশ্ববাজারে নির্মাণ সামগ্রীর দাম বাড়লে খরচটা বাড়াই স্বাভাবিক। এমনকি জাপানি রাষ্ট্রদূত এই অচলাবস্থা কাটাতে সরকারকে চিঠি দিয়েছে। কিন্তু আমলাতান্ত্রিক জটিলতা এবং অভ্যন্তরীণ নীতি নির্ধারণী দ্বন্দ্বে প্রকল্পের ফাইলগুলো এখন লাল ফিতার দৌরত্বে বন্দী। কাঞ্চন সেতু থেকে কমলাপুর পর্যন্ত 31 কিলোমিটারের এই লাইন 1 রুটটি চালু হলে প্রতিদিন প্রায় 8 লাখ মানুষ যানজটমুক্ত যাতায়াত করতে পারবেন। কিন্তু মাঠ পর্যায়ে দৃশ্যটি ভিন্ন। রূপগঞ্জের ডিপো নির্মাণ থেকে শুরু করে উড়াল অংশের কাজ সবই এখন থমকে আছে। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মাত্র 1 কিলোমিটারের বর্ধিত অংশটিও 1.5 বছরে শেষ করতে পারেনি কর্তৃপক্ষ। পরিবহন বিশেষজ্ঞরা বলছেন, মেট্রো রেলের মতো গণপরিবহন প্রকল্প ঝুলিয়ে রাখা মানেই দেশের উন্নয়নে বিশাল ক্ষত তৈরি করা। সময়ের কাজ সময়ে না করলে শুধু খরচই বাড়ে না, মানুষের অবস্থাও হারিয়ে যায়, মানুষের আস্থাও হারিয়ে যায়। এখন দেখার বিষয়, সরকার এই অচলাবস্থা কাটিয়ে পাতাল রেলকে আবার ট্র্যাকে ফেরাতে পারে কিনা। নইলে যানজটের অভিশাপ মাথায় নিয়ে ঢাকাবাসীকে পার করতে হবে আরও 1 দশক। তোফায়েল আহমেদ, কালবেলা।